নমস্কার, আমি দীপঙ্কর আর আপনারা দেখছেন দাস ফার্মাসি চ্যানেল। আজকে আমরা জানব কাশি বন্ধ করার 5টি সহজ ঘরোয়া উপায়। এটি একটি স্বাভাবিক এবং প্রাকৃতিক ক্রিয়া যা শ্বাসনালী পরিষ্কার করতে সাহায্য করে। তবে একটানা কাশি হলে বিরক্তকর হতে পারে। এটি অ্যালার্জেন, ধুলা, ধোঁয়া বা দূষণের কারণেও হতে পারে, যা শীতের সময় আরও খারাপ আকার ধারণ করতে পারে। যদি আপনিও এমন সমস্যায় ভুগে থাকেন তবে স্বস্তির জন্য প্রাকৃতিক প্রতিকার ব্যবহার করতে পারেন। কিছু ঘরোয়া প্রতিকার শ্বাসনালী পরিষ্কার করার জন্য বেশ কার্যকরী, এতে শ্বাস প্রশ্বাস সহজ হয়। তবে সমস্যাটি যদি দীর্ঘদিন ধরে থেকে যায় তখন চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। টাইমস অফ ইন্ডিয়া প্রকাশ করেছে 5টি প্রাকৃতিক প্রতিকার যা কাশি বন্ধ করতে সাহায্য করবে। যেমন মধু, এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টস, অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য যা গলা ব্যথা কমাতে সাহায্য করে। সাম্প্রতিক এক পরীক্ষায় জানা গেছে যে সর্দি এবং কাশি নিরাময়ের জন্য ওষুধের চেয়ে মধু ভালো। চা বা হালকা গরম পানি এবং লেবুর রসে 2 চা চামচ মধু মিশিয়ে প্রতিদিন 2 বার পান করলে উপকার পাবেন। তারপর রয়েছে লবণ পানির গার্গল। 1 কাপ হালকা গরম পানিতে 1/4 চামচ লবণ মিশিয়ে দিনে একাধিকবার এটি নিয়ে গর্গল করুন। তবে এই প্রতিকারটি শিশুর জন্য নয়, কারণ তারা ঠিকমতো গর্গল করতে সক্ষম না হতে পারে এবং লবণের পানি গিলে ফেলতে পারে। তারপর রয়েছে আদা। চা বা মধু এবং কালো মরিচের সাথে আদার রস খাওয়া কাশি নিরাময়ের অন্যতম কার্যকরী প্রতিকার। তবে বেশি আদা চা পান করবেন না, কারণ এটি পাকস্থলীর সমস্যা ডেকে আনতে পারে। তারপর রয়েছে তুলসী পাতা। তুলসী পাতায় মেন্থল নামক একটি যৌগ থাকে যা কাশি দূর করার কাজে লাগে। এটি গলা ব্যথা থেকে মুক্তি দিতে পারে। তাছাড়াও তুলসী পাতা শ্লেষ্মা কমাতে সাহায্য করতে পারে। তারপর রয়েছে ইউক্যালিপটাস তেল। ইউক্যালিপটাসের তেল নিঃশ্বাস পরিষ্কার রাখতে সাহায্য করে। নারকেল বা অলিভ অয়েলের সঙ্গে কয়েক ফোঁটা ইউক্যালিপটাস তেল মিশিয়ে বুকে এবং গলায় ঘষুন। ইউক্যালিপটাস পানিতে মিশিয়ে ভাপ নেওয়ার চেষ্টা করতে পারেন, বা 1 বাটি গরম পানিতে কয়েক ফোঁটা ইউক্যালিপটাস তেল যোগ করুন এবং ভাপ নিন। এতে নিঃশ্বাস পরিষ্কার হবে, দূর হবে কাশিও।